কেটে দিয়েছিল না সিস্টেমে চার্জার ওকে ছাড়ো আর খুলো না ওকে। আজকে গোপন খবরের একটি ভিত্তিতে আমরা বালাজি পার্কিং প্লেসের ভেতর অবস্থিত ডেলিভারি লিমিটেড একটা গোডাউনে আমরা হানা দিই এবং সেই মতো করে সেখানে আমরা সার্চ করে প্রায় 20টি প্যাকেট যেটির ভেতরে প্রপার কোনো অ্যাড্রেস নেই, এগুলিকে আমরা সন্দেহমূলকভাবে সেগুলিকে সার্চ করি এবং সেগুলির ভেতরে প্রায় 3,500-এর কাছাকাছি আমরা কফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হই। এগুলির বাজার মূল্য অ্যাটলিস্ট হবে 50 লাখের কাছাকাছি আসবে। এই মুহূর্তে তো বোঝা যাচ্ছে না কনসাইনমেন্ট দেখে যে এই মালগুলি অ্যাকচুয়ালি কার। তো আশা করছি একটা এনডিপিএস কেস আমরা রেজিস্টার করবো এবং তদন্ত যতটুকু এগিয়ে যাবে আমরা হয়তো আসলে প্রকৃত দোষীকে গ্রেফতার করতে সক্ষম হব। গতকালকে এই জায়গা থেকে বিশাল পরিমাণ আপনারা নেশা সামগ্রী উদ্ধার করেছেন, কি মনে করা হচ্ছে প্রাথমিক তদন্তে আপনাদের? গতকালকেটি আর এটি ঠিক এক নয়। গতকালকেটি আমরা আরও আগে এবং একটি ডেলিভারি ভ্যানের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে এবং আজকেটি এবং গোডাউনের ভেতর থেকে আমাদের কাছে ইনফরমেশান ছিল, সেটার মধ্যে আমরা সেটাকে ভিত্তি করে আমরা সার্চ করেছি। কিছুটা ডিফারেন্স রয়েছে, তবে যেহেতু একই কমপ্লেক্সের ভেতরে অবস্থিত, তো আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারছি যে দুটো মালের মধ্যেই তাদের ওনারের কোনো হয়তো যোগাযোগ করতে পারে। প্রাথমিকভাবে কি কাউকে বা কোনো অ্যাড্রেস আপনারা করতে পেরেছেন? এই মুহূর্তে কোনো অ্যাড্রেস নেই, কিন্তু আমাদের যে এই যে মালগুলির যে আপনার ডেলিভারি অ্যাড্রেস এগুলিকে মাথায় রেখে হয়তো এগুলিকে আমরা অ্যানালাইসিস করে হয়তো আসল ওনার কাছে পৌঁছতে পারবো ভাবেই আশা করছি। যে গোডাউনে পাওয়া গেছে সেখানে কোনো আপনারা তদন্ত করবেন বা সিলের কোনো? আমরা দেখছি এটা, এই ব্যাপারটা এখনো কোথায় দেখা হচ্ছে, প্রাথমিক স্টেজে এখন এতটা আমরা ধারণা করব। আজকে কারা কারা রেড করেছেন, কে কে ছিল? ওসি খয়ারপুর এবং ওসি বৈদ্যনগরকে নিয়ে পুরো তাদের নেতৃত্বে পুরোটা করা হয়েছে, রেড প্রোগ্রাম করা হয়েছে। Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.